দেখুন এই মেয়েটি ফোনের মধ্যে একটা ভিডিও দেখতে পায় যে ইউটিউব ডায়মন্ড প্লে বাটনের বক্সে সত্যি ডায়মন্ড থাকে। তখন এই মেয়েটির ভিডিওটা দেখে একেবারে বিশ্বাস করতে পারে না, তাই নিজে দেখার জন্য কিছুদিন পর তারও ইউটিউব চ্যানেলে 1 কোটি সাবস্ক্রাইবার পূরণ হয়। তাকেও ইউটিউব থেকে একটা প্লে বাটন 2জন ডেলিভারি ম্যান এসে দেয় এবং সাথে সাথে মেয়েটি পার্সেলটা আনবক্স করে দেখতে থাকে। এখন দেখার বিষয় হলো যে মেয়েটি কি সত্যি ডায়মন্ড পাবে। সেটা দেখার আগে চলুন আমরা একটা জাদু দেখে আসি। জাদুটা দেখলে আপনারাও করতে পারবেন। যখন আপনি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর রিমিক্সের উপর ক্লিক করে ইউএসবি সাউন্ডের উপর 2 সেকেন্ড চাপ দিয়ে ধরলে এরকম জাদু আপনিও করতে পারবেন।